শ্রাবণের এই বৃষ্টিস্নাত দিনে আপনাদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে থই থই পানি, মুষলধারে বৃষ্টি, শহর অনেকটা পানির নিচে চলে গেছে। আমি এখন ময়মনসিংহ কালীবাড়ি কবর থানা ভিতর দিয়ে অবস্থান করছি। সন্ধানে পথে ছুটে চলা ছাতার নিচে চলেছে কর্মের পথে থই থই পানির ঘনঘটা। অবস্থান করছে সেই ছাতার নিচে, সেই বৃষ্টিকে উপেক্ষা করে নিচের কর্মস্থলে ছুটে চলেছে। অবস্থার জন্য রাস্তাঘাট, পরিবেশ সবই কিছু এখন নীরবের প্রকৃতিতে ঢাকা। ছাদের নিচে বৃষ্টিতে জনজীবন অতিষ্ঠ, কর্মচারীগণ নিজ কর্মস্থলে কাজ করে। জীবন থেমে থাকে না, জীবন ছুটে চলেছে তার কর্মপথে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে যানবাহন, মানুষ চলাচল করছে তার কর্মস্থলে ছুটে চলে যাওয়ার জন্য। আশ্রয় নিয়ে বসে আছে রুমের মাঝে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের অবস্থা যেন অনেকটা থমথমে। পানি গড়িয়ে পড়ছে এপাশ ওপাশ। ছেলেমেয়েরাও আশ্রয় নিচ্ছে ছাতার নিচে। ধারে বৃষ্টি হওয়াতে স্টেশন চত্বরও যেন এক নির্বিকার পরিবেশের সৃষ্টি করেছে। শ্রাবণের এই ঘনঘটায় প্রকৃতিকে নতুনভাবে রূপ দেওয়ার জন্য, প্রকৃতি স্পর্শে রঙে রাঙিত হওয়ার জন্য শ্রাবণের এই অঝোর ধারায় বৃষ্টি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্টেশন চত্বরও যেন শ্রাবণের এই শ্রাবণ ধারায় এক নীরব প্রকৃতির পরিবেশ। আপনাদের শ্রাবণের এই মেঘ ধারার ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব, আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। কাউ তোর বাইরে না, আমি আজকে রাত্রে রাত্রেবেলাতে মরে গেলে আসতে পারবো না, মরে গেলে আসতে পারবো না, কিন্তু আমি জিন্দা